channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only. জয় রাধে। আজকে একটু ভিডিওটা আলাদা ধরনের। আজকে এসে পৌঁছেছি আমি পশ্চিম বর্ধমানের কুলটিতে। এখানে একটি গোশালার ভিডিও করব। চলেন না, গোশালার মধ্যে কি কি গাভী আছে সেগুলোই জানি। দেখতে থাকুন আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি একটু আলাদা হবে। হ্যাঁ, প্রত্যেকটা গোশালা বা গরুর উপরে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করুন। আজকে নতুন কিছু আপনাদেরকে দেখাবো। চলুন মূল পর্বে ফেরা যাক। আমার সঙ্গে রয়েছেন শ্রী শ্রী রাধাকৃষ্ণ গোধামের ওনার বা এই খামারটি পরিচালনা করেন যিনি, সেই দাদা ভাই। নমস্কার দাদা। নমস্কার। এই যে গোশালাটা চালাচ্ছেন, এখানে কি কি ধরনের গাভী রেখেছেন? এখানে গির রয়েছে, সাইবাল রয়েছে, রাঠি রয়েছে, আর কিছু মিক্স রয়েছে, মানে গির মানে সব দেশি ব্রিডের মধ্যে রয়েছে, সবই সব দেশি। একটু আগে আমি আপনার ফার্ম যখন দেখছিলাম তখন কিছু কিছু জিনিস আমি ফলো করলাম, যে ফার্মটা খুব পরিষ্কার, এখানে মাছি নেই, মশা নেই, যেটা সবচাইতে প্রবলেম হয় খামারে। প্রত্যেকটা গরুর নাম রয়েছে আলাদা আলাদা, তারপরে বাছুরগুলো খুব যত্ন সহকারে রয়েছে, এদের খাবারের মেনুটা খুব সুন্দর। একটু যদি দর্শকদের বলেন এবং দেখান কোন গরু কতটুকু দুধ দিচ্ছে, কার বাচ্চা কোনটা, সেটা কোন ব্রিড দিয়ে ব্রিড করিয়েছেন, যদি একটু দেখান দর্শকদের খুবই ভালো হয়। চলেন। দাদা, এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি, এই গরুটা কি জাতের রয়েছে? এটা হচ্ছে যশবন্তপুর গির। গির? গির এটা হচ্ছে গুজরাটের। গুজরাটে আমরা জানি গিরটা গুজরাটেই বেশি পাওয়া যায়। এই যে এই প্রজাতিটাকে আপনি কি ডাইরেক্ট গুজরাট থেকে নিয়ে এসেছেন? মানে একজন এনেছিল, তার কাছ থেকে আমি নিয়েছি, মানে ওদের সঙ্গেই তার আমারটাও এসেছে আর কি। একসঙ্গে অনেকগুলো গাই এসেছিল। হঠাৎ না অনেক দিন ধরে? অনেক দিন ধরে পরিকল্পনা রয়েছিল। না না, এই ফার্মে আসাটা হঠাৎ করে না অনেক দিন ধরে? না না, এটা হলো আমার বছর 3 হলো। বছর 3? হ্যাঁ, তার এর আগে বাড়িতে ছিল, বাড়িতে পুষতেন। একটা ভালো লাগা থেকে ভালোবাসায় পরিণত হয়েছে। এই ধরনের গরু আপনার কাছে কতগুলো আছে টোটাল ফার্মে? এই ধরনের গরু আছে আপনার, বড় গাই আছে মোটামুটি 11টা মতো, আর বাকি সব বাচ্চা রয়েছে। বাচ্চা মোটামুটি সবাই কি দুধ দিচ্ছে? বাচ্চা সবাই দুধ দিচ্ছে না। মোটামুটি আমি এখানে দেখতে পাচ্ছি 6টা বাছুর রয়েছে। হ্যাঁ, 6টা গাই এখন দুধ দেয়। দুধ দেয়। টোটাল যদি বাচ্চা টাচ্চা মিলিয়ে কতগুলো হচ্ছে? 18টা। এক একটা গরু আমরা দেখা শুরু করি, কি জাতের রয়েছে সেগুলো এক এক করে দেখি। প্রথমে তো এটা দেখলাম দাদা, আমরা এই সাদাটা দেখছি, এই সাদাটা কি জাতের গরু রয়েছে? সাদাটা হরিয়ানার সঙ্গে মিক্স হয়ে গেছে। মিক্স হয়ে গেছে। এই যে আপনারা ফার্মের দুধগুলো অ্যাকচুয়ালি এগুলো তো মানে যে জার্সি বলেন, তারপরে যেগুলো ইংলিশ ব্রিড, সেই ব্রিড থেকে এই এর দুধের কোয়ালিটিটা ভালো, দামও বেশি হওয়া উচিত। অনেক দাম বেশি। আপনার কি দামটা বেশি পান? দাম হ্যাঁ, এইখানে পাওয়া যায়, মানে আপনাদের লোকালে পাওয়া যায়। যারা বোঝে এই ব্যাপারটা নিয়ে তারা ঠিক খুঁজে খুঁজে তারা এই দুধটা নিয়ে যায়। দর্শকদের একটা জিনিস মেনশন করব, যে এই যে ফার্মটা দেখছেন, এই ফার্মের বাইরে যে চাষটা হয় না, ঘাস বলেন, এছাড়া আরও কিছু চাষ হয়, সেগুলো সবই এই গরুর গোবর থেকে উৎপাদিত হয়। তার জন্য এটা পুরোটাই অর্গানিক, এখানে কোনো রকম রাসায়নিক ব্যবহার করে না, তাই তো? একদম ঠিক। এরপর একটা কালো দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওটা হচ্ছে ব্ল্যাক সাইবাল। এর দুধের পার্সেন্টেজটা আর ওর কিরকম? পার্সেন্টেজ মিনস হচ্ছে কোয়ান্টিটি। হ্যাঁ, কোয়ান্টিটি এর একটু বেশি, ওর একটু কম। আর এদের কি যেটা একটু মানে আমাদের প্রোটিনটা বেশি? প্রোটিনটা বেশি। সেই প্রোটিনটা কোনটার বেশি সবচাইতে? এদের প্রোটিন সবগুলো সমান। এদের প্রোটিন সবগুলোই সমান। প্রোটিনটা সব কম, ফ্যাটটা একটু কম বেশি।
এর যেমন ফ্যাট মাত্রাটা একটু বেশি আছে, ওদের ফ্যাট মাত্রাটা একটু কম আছে, খুব বেশি ডিফার। এখানে একটা ছোট প্রজাতির সম্ভবত গির, না এটা হচ্ছে বামন সাইওয়াল বলে, এটা খুব রেয়ার ব্রিড। মোটামুটি 3 ফুট আমার আইডিয়াতে লাগছে। হ্যাঁ। এটার দুধ কতটা দেয়? এটা দুধ কম দেয়, মোটামুটি 2.5 থেকে 3 লিটার এক বেলায় দেয়। দুবেলায়? দুবেলায় 5.5 থেকে 6-এর মধ্যে দেয়, মানে দুটো মিলিয়ে? দুটো মিলিয়ে 6 যদি দেয়। এই ধরনের গাভী অনেকেই খোঁজে যে আমার খুব প্যাশান আছে, তারা এই ধরনের গাভী করতে পারেন। এটা একেবারে ছোট প্রজাতির একটা গরু। এটা গুজরাটের কোন এলাকাতে পাওয়া যায়? এটা গুজরাট, এটা সাইওয়াল, পাঞ্জাবে। এটা কি জাতের রয়েছে? এটা কিছুটা গির রয়েছে, কিছুটা সাইওয়াল রয়েছে। এটা ক্রস? এটা ক্রস হয়ে গেছে, মানে দেশি প্রজাতিটা দেশি, হ্যাঁ, কিন্তু ওই গির আর সাইওয়াল দুটোই আমাদের দেশীয় প্রজাতি। এটা কি জাতের রয়েছে? এটা হচ্ছে রাজস্থানের রাঠি, চল্লিস্তানি রাঠি। এর দুধ কতটা দেয়? এর দুধ দেয় মোটামুটি 5 লিটার সকালে, 5 লিটার বিকেলে, মানে টোটাল 10 লিটার? 10 লিটারের অ্যাভারেজ। এটা কতটা? এটা ওই রকমই 10। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা খুব শান্ত গরু, এই ফার্মের সবচাইতে শান্ত গরু, এই ফার্মের সবচাইতে পুরনো গরু। এটার নাম লক্ষ্মী শুনেছি। এটা কোন জাতের এবং কতটা দুধ দেয়? কত বছর বয়স? গির প্রজাতি। হ্যাঁ, এটা 6 বছর বয়স হলো। এটা দুধ দেয় সকালে 6 লিটার আর বিকেলে 5 লিটার। 11 লিটার দুধ দেয়। এখন কি দুধ দিচ্ছে? না, এখন ও প্রেগনেন্ট আছে, ও রিসেন্টলি বাচ্চা দেবে। এটা কি জাতের রয়েছে? এটা হচ্ছে আপনার গঙ্গাতিরি। গঙ্গাতিরি। হ্যাঁ। এটা মূলত কোন? এটা ইউপি। ইউপি। ইউপি এর কিরকম দুধ দেয়? এখন বাচ্চা, মানে বাচ্চা প্রেগনেন্ট হয়নি? না। কতদিন বয়স? এর বয়স হলো আপনার ওই ঠিক 24 মাস 25 মাস এরকম হবে। এটা কি জাতের রয়েছে? এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড সাইওয়াল। ব্ল্যাক গোল্ড সাইওয়াল, মানে খুব রেয়ার গ্রুপ এটা। এটার দুধ কতটা দেয়? এটা দুধ দেয়, এটাও বাচ্চা। এটাও বাচ্চা? হ্যাঁ। মানে এগুলো এখন সংগ্রহ করেছেন? না, এগুলো আমার বাড়িতে বাচ্চাগুলো হয়েছে। ও, এটা কি আছে? এটা হচ্ছে আপনার পাঞ্জাবের সাইওয়াল। এটা হচ্ছে কামধেনু গোশালার ব্রিড। কামধেনু গোশালা, যেটা আমরা নূরমহল। হ্যাঁ, দর্শকদের বলবো, ইনি গরু পোষার সঙ্গে সঙ্গেও সংগ্রহ করতে ভালোবাসে। এখানে মোটামুটি যে বাচ্চাগুলো রয়েছে, এই বাচ্চারা কোন প্রজাতির? এটা হচ্ছে গির। গির। এখানে একটা কালো রয়েছে, এটা সাইওয়াল। সাইওয়াল। আর এই ছোট? এটাও সাইওয়াল। এটাও সাইওয়াল? এটাও সাইওয়াল। এখানে প্রায় সব সাইওয়াল? না, এই 3টে সাইওয়াল, এই 3টে গির। এই 3টে গির, এগুলো সাইওয়াল। 3টে গির, 3টে সাইওয়াল। চলেন একটু ফার্মিং ম্যানেজমেন্ট নিয়ে একটু। আপনাদের এখানে কতটা দুধ উৎপাদন হয় প্রায়? মোটামুটি 60 লিটারের মতো। গড় এভারেজ? গড় এভারেজ 50 থেকে 60-এর মাসে কাছাকাছি। এখান থেকে উৎপাদিত টাকা সম্পূর্ণ ফার্ম চলে ম্যানেজমেন্ট করে মোটামুটি কিছু টাকা মাসিক ইনকাম হয়? এখন ইনকাম বলতে সেরকম কিছু হয় না, তার কারণ হচ্ছে সংগ্রহ করছি, ব্রিড বাড়াচ্ছি, করছি, মেনটেন করছি জিনিসটাকে। এই তো সবে শুরু হলো, এটা একটু টাইম লাগবে, কিন্তু আস্তে আস্তে। এখান থেকে যে ঘিটা উৎপাদন করছেন, মোটামুটি সেটা মার্কেটজাত করছেন তো? এখান থেকে একটা ভালো পরিমাণে আয়। হ্যাঁ। কত টাকা লিটার বিক্রি করেন ঘিটা? ঘিটা 3000 টাকা। 3000 টাকা লিটার? এটা অ্যাকচুয়ালি আমাদের দই থেকে ঘিটা হয়। দই থেকে? হ্যাঁ, এটা যেমন উপর থেকে যেমন ফ্যাট তুলে পরে, সরটা তুলে পরে ঘি, সেই ঘিটা নয়। এটাকে পুরোনো দিনে বিলোনা প্রসেসে ওইটাকে দই থেকে মাখন তোলা হয়। মাখন তুলে সেইটা থেকে 1 লিটার ঘি তৈরি করতে গেলে আমাদের প্রায় 27 থেকে 28 লিটার। এদেরকে কি কি খাবার খাওয়ান? মেনুতে কি কি থাকে? মেন থাকে যেমন আপনাদের একটা এপিক বলে একটা ফিড আছে গভর্নমেন্টের, খুব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের খুব ভালো ফিড, সেই ফিডটাই মেন খাওয়াই। আর তার সঙ্গে আমাদের এই যে সবুজ চারা দেখছেন, এগুলো হচ্ছে আমাদের খাবার গায়ের সবুজ চারা। আর সকালে কী ধরনের খাবার খাচ্ছেন, দুপুরে কী ধরনের খাবার খাচ্ছেন, আর সন্ধ্যার? সকালে যেরকম ফিড দেওয়া হয়, আর দুপুরে যেমন ঘাস দেওয়া হয়, বিকেলে আবার ফিড দেওয়া হয়। ঠিক আছে দাদা, ধন্যবাদ। যদি আপনার এখানে আসতে চাই কেউ, কিভাবে আসবে? আমাদের এখান থেকে আসবার বলতে রুট বলতে চাইছেন? হ্যাঁ, তো এটা আসানসোল থেকে মোটামুটি 13 কিলোমিটার ডিস্টেন্স পড়ে, পশ্চিম বর্ধমান এলাকা, কুলটিতে।
ঠিক আছে। কুলটিতে এসে পরে গাঙ্গুটিয়া গ্রাম বললে প্রত্যেকে দেখিয়ে দিবে। আর আপনার গোশালা গোশালা প্রায় সবাই হ্যাঁ প্রায় সবাই চেনে। থ্যাংক ইউ দাদা, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আপনিও ভালো থাকবেন দাদা।